ওয়ালটন জ্যানন X1 আল্ট্রা প্রিমিয়াম লুক, পাতলা বডি, ডিসপ্লে 6.6 ইঞ্চি, 120 হার্টজ রিফ্রেশ রেট, ভিডিও দেখা আর গেমিং একদম মসৃণ। প্রসেসর হিসেবে থাকছে মিডিয়াটেক হেলিও G99, 6GB র্যাম, 108GB স্টোরেজ, মাল্টিটাস্কিং ও গেমিং একদম ফ্লুয়েড। ক্যামেরা 50 মেগাপিক্সেল রিয়ার, 8 মেগাপিক্সেল ফ্রন্ট। ব্যাটারি 5000 মিলিঅ্যাম্পিয়ার, সাথে 33 ওয়াট ফাস্ট চার্জিং। অ্যান্ড্রয়েড 15, ডিডো OS 15, ফেস আনলক, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ডুয়াল স্পিকার সব আছে। বলো তো, তুমি কি এই ফোন বেছে নেবে নাকি অন্য ফোনে যাবে? কমেন্টে জানাতে ভুলবে না।